बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अष्टम श्रेणी ओजेएससी परीक्षार्थी आशा करी तुम्हारा सबा सुस्थ आसो। आज के तुम्हें गणित विषय जेएससी परीक्षा बरशाल बोर्ड 2019 साल तीन नम्बर सृजनशील प्रश्नटी समाधान कर देव। यह सृजनशील प्रश्नटी तुम्हारे गणित बोर अनुशीलनी तीन तृतीय अध्याय परिमापर ऊपर तुम्हारा मनोज सहकारे वीडियो शेष पर्त देखते थको एवं परवर्ती वीडियो सवार आगे पार्जार चैनल सबसक्राइब कर। शिक्षार्थी क्योंकि एखी तुम्हें यह बरशाल बोर्ड 2019 साल तीन नम्बर सृजनशील प्रश्न पढ़े बुझे दीची तपर हमें धारावाहिक भाव सृजनशील प्रश्नटी समाधान कर देख। प्रथम आसा प्रश्न एक आयतकार बागान दुर्घ प्रस्त जथाक्रमे 120 मीटार और 90 मीटार बागान भरे चारिगे 3 मीटार चौड़ा एक पड़ आढ़ाई मीटार गभरता विशिष्ट एक पुकुर खनन हलो अर्थात पुकुर गभरता हे 2.5 मीटार एक मेशिन द्वारा प्रति सेकेंडे 0.2 घनमीटार पानी शून्य करा जाए। क नम्बर प्रश्न बोलते बागान प्रस्त के गजे प्रकाश करो। क नम्बर प्रश्न बोलते पुकुर पाड़े क्षेत्रफल निर्णय करो। ग नम्बर प्रश्न बला पानी पानीपूर्ण पुकुरटी पानी शून्य करते कत समय लागे ता निर्णय करो। प्रिय शिक्षार्थी बिंदु एन तुम्हारे क नम्बर सृजनशील प्रश्नटी समाधान कर बुझे दीचे। तेरे तीन नम्बर सृजनशील प्रश्न क प्रश्न लिखा आछे बागान प्रस्त हे 90 मीटार लिखब देवे बागान प्रस्थ 90 मीटर जार उद्दीपक उल्लेख करागान प्रस्थ 90 मीटर एवं 90 मीटर के गजे प्रकाश करी एक सूत्र आटर थे कि भाव गजे प्रकाश करा जान 0.9144 मीटर समान एक गज एटी अच्छा एक सूत्र ये सूत्रटी तुम्हारे जाना थकते हैं सूतरा एक मीटर समान है और कम पहले 0.9144 और ऊपर है एक अर्थात एक मीटारे गज और कम हो यह भाग एबसे बागान प्रस्त के गजे प्रकाश कर ये बागान प्रस्त हे 90 मीटर तेल 90 मीटारे गज है और बसि तेजी हम गुण ऊपर एक गुण 90 नीचा 0.9144 और ये एकक गज एबार 90 के नीचे संख्या दिए भाग करब तेल 90 बा 0.9144 दिए भाग कर ले 98.425169685 गज। दशमिकर पर हमें तीन गड़ रखब ते 9.825 गज ते 90 मीटार हईल 98.425 गज। प्रश्न के बोलते ये बागान प्रस्त के गजे प्रकाश करो ते बागान प्रस्त हे 90 ए 90 मीटारे हे 98.425 তাহলে আমরা উত্তর লিখব 98.425 গজ। শিক্ষার্থী কিন্তু আমাদের এইখানে এই ক নম্বর সৃজনশীলটির প্রশ্নের সমাধান শেষ। এবার আমরা এই খ নম্বর প্রশ্নের সমাধান শুরু করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। बागान क्षेत्रफल बेर करारे पड़ बदे पुकुरे दुर्ग एवं पड़ बदे पुकुरे प्रस्त तारे पड़ बदे पुकुर क्षेत्रफल निर्णय कर तुम्हारे एक चित्र अंकन कर देखा ये हे एक आयतकार बागान यगान दुर्ग हे 120 मीटार दुर्ग 120 मीटार दुर्ग दुई दिखे एके भाव प्रस्त हे 90 मीटार ए प्रस्त दुई दिखे तेल एखान के प्रथम बागान क्षेत्रफल बेर करब तेल इटा लिखब सृजनशील प्रश्न तीन ख
দেওয়া আছে বাগানের দুর্গ বা আয়তাকার বাগানের দুর্গ দুর্গ হচ্ছে 120 মিটার এবং আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে 90 মিটার তাহলে এবার লিখব আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল आयतकार बागान क्षेत्रफल सूत्र हे दुर्ग गुण प्रस्त शिक्षार्थीबिंदु ये दुर्ग हे 120 मीटर एवं प्रस्त हे 90 मीटर और एकक वर्ग मीटर अर्थात मीटारे मीटारे गुण कर ले वर्ग मीटर तेल दुर्ग के प्रस्त द्वारा गुण करब अर्थात 120 गुण 90 তাহলে এই বাগানের ক্ষেত্রফল হচ্ছে 10,800 বর্গমিটার আমরা এই বাগানের পুরোটার ক্ষেত্রফল পেয়ে গেলাম এই বাগানের ক্ষেত্রফল এখানে আমরা লিখে রাখলাম 10,800 বর্গমিটার এখন প্রশ্ন বলা হয়েছে এই বাগানের ভিতরে 3 মিটার চওড়া একটি পাড় আছে এই বাগানের মাঝখানে হচ্ছে যে পুকুর আর চারদিকে 3 মিটার চওড়া এই চতুর্দিকে অর্থাৎ চারদিকে 3 মিটার চওড়া এটি হচ্ছে পাড় চারদিকে 3 মিটার চওড়া হচ্ছে পাড় তাহলে এবার আমরা প্রথমে এই পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য এবং পাড় বাদে পুকুরের প্রস্থ নির্ণয় করব তাহলে এবার লিখি আমরা পাড় বাদে পুকুরের দুর্গ অর্থাৎ এ 120 মিটার থেকে বাগানের দুর্গ থেকে এ পাড়ের দুর্গ এদিকে 3 মিটার দুর্গ হয় এদিকে 3 মিটার দুর্গ অর্থাৎ দুর্গ দুই দিকে এজন্য আমরা 3 গুণ 2 এ সম্পূর্ণ বাগানের দুর্গ হচ্ছে 120 এ বাগানের দুর্গ 120 থেকে এ 3 মিটার 3 মিটার আমরা অর্থাৎ 3 গুণ 2 দুর্গ দুই দিকে আর এক দিকে দুর্গ হচ্ছে 3 মিটার পাড়ের দুর্গ অপর দিকে হচ্ছে 3 মিটার এজন্য আমরা এই 6 মিটার বাদ দেব তাহলে পাড়ের দুর্গ যদি আমরা 6 মিটার বাদ দিই তাহলে আমরা এখানে পুকুরের দুর্গ পাবো তাহলে 120 বিয়োগ 3 গুণ 2 বিয়োগ করলে হবে 120 থেকে 6 বিয়োগ করলে হবে 114 মিটার এ 114 মিটার হচ্ছে পুকুরের দৈর্ঘ্য অর্থাৎ পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য অনুরূপভাবে এবার আমরা লিখব পাড় বাদে পুকুরের প্রস্থ সম্পূর্ণ বাগানের প্রস্থ হচ্ছে এই 90 মিটার এই 90 মিটার থেকে এই প্রস্থ এদিকে 3 মিটার বাদ দিব এদিকে 3 মিটার বাদ দিব অর্থাৎ পাড়ের প্রস্থ দুই দিক তাহলে এইখান থেকে 3 গুণ 2 6 মিটার বাদ দিলে অর্থাৎ 90 থেকে 6 মিটার বাদ গেলে আর হবে 84 মিটার এটি হচ্ছে পাড় বাদে পুকুরে প্রস্থ এবার আমরা বের করব পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ এ দৈর্ঘ্য হচ্ছে 114 মিটার গুণ প্রস্থ হচ্ছে 84 মিটার তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল একক হবে বর্গ মিটার এবার আমরা 114 এর সাথে 84 গুণ করব গুণ করলে হবে 9,576 বর্গমিটার অর্থাৎ এই যে ভিতরে যে পুকুর আছে এই চারদিকে পাড় বাদ দিয়ে ভিতরে যে পুকুর আছে বাগানের ভিতরে এই পুকুরের ক্ষেত্রফল পেলাম আমরা 9,576 বর্গমিটার এবার আমরা বের করব পাড়ের ক্ষেত্রফল এই চতুর্দিকে যে 3 মিটার পাড় আছে
এবার আমরা এই পাড়ের ক্ষেত্রফলটা বের করব তাহলে শিক্ষার্থীবৃন্দ সম্পূর্ণ বাগানের অর্থাৎ পাড় পুকুর সম্পূর্ণ এই বাগানের ক্ষেত্রফল হচ্ছে 10,800 বর্গ মিটার আর এই বাগানের ভিতরে যে পুকুর আছে তার ক্ষেত্রফল হচ্ছে 9,576 বর্গ মিটার তাহলে পাড়ের ক্ষেত্রফল কত এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে ভিতরের পুকুরের ক্ষেত্রফল বাদ দিলে চতুর্দিকে পাড়ের ক্ষেত্রফল পাবো তাহলে আমরা এবার লিখব সুতরাং পাড়ের ক্ষেত্রফল সমান প্রশ্নে আমাদেরকে বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত তাহলে আমরা এবার লিখব সুতরাং পুকুর পাড়ের ক্ষেত্রফল সমান এই 10,000 এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল হচ্ছে এই 10,800 বর্গ মিটার এই 10,800 বর্গ মিটার থেকে এই পুকুরের ক্ষেত্রফল বাদ দিব আমরা পুকুরের ক্ষেত্রফল বাদ দিলে চতুর্দিকে আর পাড়ের ক্ষেত্রফল থাকবে তাহলে এবার আমরা বিয়োগ করব 10,800 থেকে আমরা 9,576 বাদ দিলে 1,224 বর্গ মিটার তাহলে শিক্ষার্থীবৃন্দ তোমরা খেয়াল করো প্রশ্নে আমাদেরকে বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো তাহলে এখানে আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফল পেয়ে গেলাম 1,224 বর্গ মিটার এখানে আমাদের এই খ নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান শেষ এবার আমরা উত্তর লিখব 1,224 বর্গ মিটার এবার আমরা গ নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান শুরু করব গ নম্বর সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে যে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে এবার আমরা শুরু করি গ নম্বর সৃজনশীল প্রশ্ন এখানে তোমরা খেয়াল করো খ নম্বর প্রশ্নের মধ্যে আমরা পুকুরের অর্থাৎ পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য এবং পাড় বাদে পুকুরের প্রস্থ এই পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 114 মিটার আর পাড় বাদে পুকুরের প্রস্থ হচ্ছে 84 মিটার অর্থাৎ এখানে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ আমরা খ নম্বর প্রশ্ন থেকে নিয়ে আসব এবং উদ্দীপকে এই পুকুরের গভীরতা দেওয়া আছে 2.5 মিটার তাহলে আমরা সৃজনশীল প্রশ্ন গ শুরু করি প্রশ্নে এখানে দেওয়া আছে এই পুকুরের গভীরতা দুই দশমিক পাঁচ মিটার এটা প্রশ্ন উল্লেখ করা আছে আর খ নম্বর হতে এখানে আমরা লিখব খ হতে প্রাপ্ত অর্থাৎ খ নম্বর সৃজনশীল হতে আমরা প্রাপ্ত এ পুকুরের দৈর্ঘ্য 114 মিটার তাহলে আমরা এখানে লিখি পুকুরের দৈর্ঘ্য 114 মিটার এবং পুকুরের প্রস্থ 84 মিটার তাহলে আমরা খ নম্বর প্রশ্ন থেকে খ নম্বর প্রশ্নের সমাধান থেকে আমরা পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম এবং উদ্দীপকে পুকুরের গভীরতা দেওয়া আছে তাহলে দৈর্ঘ্য প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে এবার আমরা এই পুকুরের আয়তন বের করব তাহলে আমরা পুকুরের আয়তনের সূত্র লিখব আমরা জানি পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা এবার লিখব আমরা জানি পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা এবার এখানে আমরা মান বসাবো মান বসে আমরা গুণ করব দৈর্ঘ্য 114 মিটার প্রস্থ 84 মিটার গভীরতা 2.5 মিটার আর এই একক হবে ঘনমিটার
এখানে দৈর্ঘ্য মিটারে প্রস্থ মিটারে গভীরতা মিটারে অর্থাৎ তিনটা মিটার যখন আমরা গুণ করব তখন সেটি হবে ঘনমিটার দুইটি মিটার গুণ করলে হবে বর্গমিটার আর তিনটি মিটার গুণ করলে হবে ঘনমিটার এবার এখানে আমরা গুণ করি ক্যালকুলেটরের সাহায্যে দৈর্ঘ্য 114 গুণ প্রস্থ 84 গুণ গভীরতা 2.5 গুণ করলে হবে 23,940 ঘনমিটার আমরা পুকুরের আয়তন পেয়ে গেলাম এখন পুকুরের আয়তন যা হবে পুকুরের পানির আয়তনও তাই হবে এবার আমরা লিখব সুতরাং পুকুরের পানির আয়তন 23,940 ঘন মিটার পুকুরের আয়তন যা হবে পুকুরের পানির আয়তনও তাই হবে তাহলে আমরা পানির আয়তন পেয়ে গেলাম 23,940 ঘন মিটার এবারে পুকুরের এই পানি শূন্য করতে কত সময় লাগবে এখানে লক্ষ্য করো প্রশ্নে উল্লেখ করা আছে এই পুকুরের পানি শূন্য করতে প্রতি সেকেন্ডে 0.2 ঘনমিটার পানি শূন্য করা যায় তাহলে পুকুরের পানি শূন্য করতে আমরা লিখব 0.2 ঘনমিটার পানি শূন্য করা যায় এক সেকেন্ডে তাহলে আমরা লিখব মেশিন দ্বারা 0.2 ঘনমিটার প্রশ্ন দেখে দেখে লিখব এই 0.2 ঘনমিটার পানি শূন্য করা যায় এক সেকেন্ডে প্রশ্নে এক সেকেন্ডের কথা উল্লেখ করা আছে যে পুকুরের পানি 0.2 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে এক সেকেন্ড তাহলে আমরা লিখব মেশিন দ্বারা 0.2 ঘনমিটার পানি শূন্য করা যায় এক সেকেন্ড এবার আমরা লিখব সুতরাং এক ঘনমিটার পানি শূন্য করা যাবে আরো কম সেকেন্ডে কম হলে বার এই 0.2 নিচে হবে উপর হবে এক একক হবে সেকেন্ড এবার আমার এই পুকুরে মোট পানি আছে 23,940 ঘনমিটার তাহলে 23,940 ঘনমিটার পানি শূন্য করতে কত সেকেন্ড সময় লাগবে তাহলে আরো বেশি সময় লাগবে বেশি হলে হবে গুণ 23,940 নিচ হবে 0.2 এবার আমরা এখানে এই 23,940 কে এই 0.2 দিয়ে ভাগ করব ভাগ 0.2 ভাগ করলে হবে 119,700 সেকেন্ড এবার সেকেন্ডকে আমরা প্রথমে মিনিটে প্রকাশ করব তাহলে এবার আমরা উপরে যাচ্ছি সেকেন্ডকে এবার আমরা যখন মিনিটে নিব তখন আমরা এটিকে 60 দিয়ে ভাগ করব আর পাশে লিখব 60 সেকেন্ড সমান 1 মিনিট এটা আমরা ব্র্যাকেটে লিখে দিব অর্থাৎ আমরা যে 119,700 যে সেকেন্ড পেয়েছি এই সেকেন্ডকে যখন মিনিটে নিব তখন 60 দিয়ে ভাগ করব কারণ 60 সেকেন্ডে 1 মিনিট তাহলে 119,700 ভাগ 60 আর এই 60 দ্বারা যখন ভাগ করব তখন এই একক হয়ে যাবে এটা হয়ে যাবে সেকেন্ড এটা হয়ে যাবে মিনিট এবার আমরা এটাকে ভাগ করি ভাগ 60 60 দিয়ে ভাগ করলে হবে 1995 মিনিট এবার মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করব তা আমরা জানি এখানে লিখব 60 মিনিট সমান 1 ঘন্টা এই 1995
মিনিট এটাকে যখন আমরা 60 দিয়ে ভাগ করব তখন এখানে ঘন্টা বের হবে তাহলে কত ঘন্টা বের হয় এবার আমরা এখানে ভাগ করব আমি এখানে তোমাদেরকে রাতে ভাগ দেখাচ্ছি এই 60 দিয়ে 1995 কে ভাগ তাহলে তিনবার ভাগ করলে হবে 36 18 180 বিয়োগ করলে হবে 9 1 উপর থেকে 5 নামালাম এবার আবার 3 দিয়ে ভাগ করে 36 18 180 এবার বিয়োগ করলে হবে 15 195 থেকে 180 বিয়োগ করলে হবে 15 তাহলে ভাগফল এটা হবে ঘন্টা আর অবশিষ্ট যেটা থাকবে সেটা হবে মিনিট তাহলে এই 1995 মিনিটকে যখন আমরা 60 মিনিট দিয়ে ভাগ করব তখন হবে 33 ঘন্টা 15 মিনিট তাহলে আমার পুকুরে যে পরিমাণ পানি আছে অর্থাৎ পুকুরে পানি আছে 23940 ঘনমিটার এই 23940 ঘনমিটার পানি শূন্য করতে মোট সময় লাগবে 119700 সেকেন্ড 119700 সেকেন্ডকে প্রথমে আমরা মিনিটে প্রকাশ করলাম 60 দিয়ে ভাগ করি কারণ 60 সেকেন্ডে 1 মিনিট তাহলে আমার সময় লাগে 1995 মিনিট এবার মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করলাম 60 দিয়ে ভাগ করলাম কারণ 60 মিনিটে 1 ঘন্টা তাহলে 1995 মিনিটকে 60 দিয়ে ভাগ করলাম 33 ঘন্টা 15 মিনিট অর্থাৎ এই পুকুরের পানি যে পরিমাণ পানি আছে এই পানি শূন্য করতে মোট সময় লাগবে 33 ঘন্টা 15 মিনিট তাহলে প্রশ্ন আমাদেরকে বলছে পুকুরের পানি শূন্য করতে কত সময় লাগবে তাহলে আমাদের সময় লাগবে আমরা এবার উত্তর লিখব সময় লাগবে 33 ঘন্টা 15 মিনিট এটি হচ্ছে আমাদের এই গ নম্বর প্রশ্নটির সংবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে বরিশাল বোর্ড 2019 সালের 3 নম্বর সৃজনশীল প্রশ্নটির এ ক খ ঘ ধারাবাহিকভাবে সমাধান করে দেখালাম আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জেএসসি পরীক্ষার বিভিন্ন সালের বিভিন্ন বোর্ডের এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দেখাবো তোমাদের সকলের সাফল্য কামনা করি আজকে এ পর্যন্তই ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ